নিয়ে এসেছি চিকেন আলুর ঝোলের রেসিপি। চিকেনটাতে লেবুর জুস, লবণ আর বেসন দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে সরষের তেল গরম করে আলু আর লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিলাম চিকেনটাকে 30% মতো ভেজে নেব। এইদিকে ম্যারিনেশনের জন্য নিয়ে নিয়েছি টক দই, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা। আপনারা কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমি দিইনি, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এইদিকে গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে কালারটা চেঞ্জ হয়ে আসা মাত্রই দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। তারপরে কিছুক্ষণ নেড়ে কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়ার পর আবারও দিয়ে দিলাম টমেটো পিউরি দেওয়ার কিছুক্ষণ পর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর চিকেনটাকে দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে ঢাকা খুলে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পর দিয়ে দিলাম গরম জল, ভালোভাবে ফুটিয়ে নেব যাতে সেদ্ধ হয়ে যায়। দিয়ে ওপর থেকে ধনেপাতা কুচিয়ে দিলেই রেডি। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।